কি অন্ধকার বাসর ঘর। বেহুলা গো, এই বাসর ঘরে শুনতে পাই সর্পের গর্জন। ওরে সর্প, আমি এমন কি অপরাধ করেছিলাম যে তুমি আমায় দংশন করলে? আমি তোমায় করবো অভিশাপ। যতক্ষণ আমার প্রাণের প্রিয় বেহুলা জাগ্রত হয়ে বাতি না জ্বালিয়েছে, এই বাসর ঘর থেকে পালিয়ে যাওয়ার তুমি পথ খুঁজে পাবে না নাগিনী, তুমি পথ খুঁজে পাবে না। ওগো, ওগো বেহুলা, তুমি একবার জেগে উঠে বাসর ঘরে বাতি জ্বালাবে। বেহুলা গো, তুমি একটিবারের জন্য জেগে কথা বলো গো, একটিবারের জন্য তুমি জেগে উঠে কথা বলো। আমি জান সহ্য করতে পারি না গো বিষের জ্বালা। বেহুলা, ও বেহুলা, তুমি একবার জেগে উঠে এই বাসর ঘরে বাতি জ্বালিয়ে তুমি আমার বাবা মাকে ডেকে দাও গো, নইলে যে আমি আমার মাকে কোনদিনের জন্য দেখতে পাবো না গো। তুমি একটিবার জেগে উঠো বেহুলা, তুমি একটিবার জেগে উঠো। জাগো বালি, তুমি হও যে তোর গো, জাগো বালি, জাগো বালি, জেগে কথা বলো গো, জাগো বালি। ওগো বেহুলা, তুমি একটিবারের জন্য জেগে উঠো গো। ওই না জাগো বালি, জ্বালাও বাতি, ওগো আর বাছে কতই রাতি, ওগো বাতি জ্বালালে যদি বাজে মোর প্রাণ গো, ও যে জাগো বালি বলো কথা, ওগো ডাকিয়াই দাও মোর মাতা পিতা, ওগো তাদের দেখিয়াই হৃদয় মোর জুড়ায় গো। আজ আমার প্রতি বেহুলা অভিমান করে রয়েছে। এই বাসর ঘরে তাকে আমি এখনো পঞ্চম ব্যঞ্জন রন্ধন করতে বলেছিলাম বলে আমার প্রতি অভিমান করে ঘুরিয়ে রয়েছে। জানো বেহুলা, আমার মা জননী আমাকে এক মুহূর্ত না দেখলে থাকতে পারে না। সেই মাকে ছেড়ে আমি এই বাসর ঘরে আছি গো। জানি না মা জননী শুধুমাত্র আমার জন্য হয়তো অঝর নয়নে কাঁদছে আমার জননী। জানো বেহুলা, জানো আমি যদি আমার মাকে সকলকে ছেড়ে চলে যাই, আমার মা জননী কাঁদতে কাঁদতে নিজের প্রাণকে বিসর্জন করে দেবে গো। একটিবার তুমি কথা বলো। ওই না আঙ্গুলে মোর ছিল
গো বিষের জ্বালায় অঙ্গ মরে যায় জ্বলে গো। ওই যে কোথায় ওরা ছিল সর্ব ও গো বম্বাইয়ে মোর ছবল দিল। ও গো বিষের জ্বালা সহিতে না পারি গো। ওই না কোমরে মোর ছিল বিষ ওই না বক্ষ ধারণ ঘরে আলো। ও যে বিষের জ্বালায় বক্ষ মরে যায় জ্বলে গো। আর হবে না সারাটি জীবনের জন্য আমি বাবা মাকে ছেড়ে চলে যাব। শতবার ডাক দিলেও আমি কারো ডাকে সারা দেব না। কোনদিন আমি মা বলে ডাকতে পাবো না। আর মা যখন আমায় ডাক দিবে ওরে একটিবার মা বলে ডাক দে না রে বাবা। কোনদিনের জন্য আমি মাকে মা বলে ডাকতে পারবো না। সারা জীবনের মতো মাকে চলে তুমি একবার জেগে উঠো। একবার তুমি জেগে উঠো, একবার জেগে উঠো। বেঁচে থাকা হলো চম্পলা নগরে। বেঁচে থাকা হলো এই চম্পলা নগরে। তোমারই কারণে বিধি তোমারই কারণে মা তুমি একবার থেকে উঠো। আর পারি না, আর সহ্য করতে পারি না। বেঁচে থাকা হলো আমার চম্পলা নগরে। বেঁচে থাকা হলো আমার চম্পলা নগরে। তোমারই কারণে বাবা, তোমারই কারণে, তোমারই কারণে বাবা, তোমারই কারণে।
বড় আশা করে বাঁধলে লোহার বাসর ঘর, চলে যাব মরে যাব, যাব জমের ঘর। বড় আশা করে বাঁধলে লোহার বাসর চলে যাব মরে যাব, যাব জমের ঘর। আসব না কোনো দিন আমি ফিরে, আসব না কোনো দিন আমি ফিরে। তোমারই কারণে বিধি, তোমারই কারণে, তোমারই কারণে বিধি, তোমারই কারণে। একবার তুমি জেগে ছোট থেকে করলে বড়, যত্ন করে আজ মাগো তোমায় ছেড়ে যাব মরে। মাগো ছোট থেকে করলে বড়, যত্ন করে আজ মাগো তোমায় ছেড়ে যাব মরে। ডাকিব না কোনো দিন তোমায় মা বলে, ডাকিব না কোনো দিন তোমায় মা বলে। তোমারই কারণে বিধি, তোমারই কারণে, তোমারই কারণে বিধি, তোমারই কারণ। বেঁচে থাকা হলো নবর চম্পলা নগরে, বেঁচে থাকা হলো নবর চম্পলা নগরে। তোমারই কারণে বিধি, তোমারই কারণে। ওগো আমার চম্পলা নগরের বাবা মা, সকলের কাছে একটাই নিবেদন,
প্রভাত কালে যখন আমার মা জননী ছুটে আসবে এই বাসর ঘরে, আমার জন্য মা জননী যখন অঝর নয়নে কাঁদবে, তখন সবাই মিলে আমার মাকে কি বলে বোঝাবে জানো মা? যে তোমার সন্তান লক্ষিন্দর আর কোনোদিন ফিরে আসবে না, সে অজানার দেশে সারা জীবনের মতো চলে গেল। তখন মা জননী আমার কারণে কাঁদতে কাঁদতে পাগলের মতো নগরে নগরে মা, বিদায় বাবা, বিদায় মা, বিদায় আমার চম্পলা মাসি বাবা, মা। এই তো আমি এই কার্যে উত্তীর্ণ হলাম। লক্ষ্মীধর